প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের ডিফারেনশিয়াল জিওমেট্রির উপরে পঞ্চম লেকচারে উপস্থিত হয়েছি। পঞ্চম লেকচারে আমি তোমাদের অসকুলেটিং প্লেন অ্যান্ড ইকুয়েশন অফ অসকুলেটিং প্লেন এই দুইটি টপিক্সের উপরে কথা বলবো। তোমরা আগের যে আমি এক এক করে চারটা লেকচার দিয়েছিলাম, তোমরা নিশ্চয় লেকচারগুলো দেখেছ। আজকে লেকচারটি আবারও ভালো করে দেখবে। দেখো, অসকুলেটিং প্লেন কে অসকুলেটিং প্লেন, হোয়াট ইজ অসকুলেটিং প্লেন? অসকুলেটিং প্লেন দিস ইজ এ কার্ভ সি, এ পয়েন্ট পি, কিউ, আর, পয়েন্ট পি, কিউ, আর। PQR this Q approach to P and R approach to P. In definition of osculating curve, আমি তোমাদের এই ডেফিনেশন শেষ করার পরে ইকুয়েশন অফ অসকুলেটিং কার্ভে চলে যাব। Let P Q P R be consecutive consecutive points on the curve, let P Q P R be consecutive points, three consecutive points you can say, let Q P R be three consecutive points on the curve C. This curve is called C. It is C diye amra curve daktechi. The plane passes through the point. Amra oscillating plane er kotha boltechi. The plane passes through the points QPR when Q approach or tends to P and
R tends to P is called osculating plane. Is called osculating plane. That is, this key approach to P and R approach to P, this point P, then the consecutive point, tinte point, curve upore, ebong eta consecutive, ebong plane ta, the plane passes through these three points, and Q tends to P, R tends to P, it is called osculating plane. Now, equation of osculating plane. Equation of osculating plane. Osculating plane. Equation of osculating. This also we can write P of U1, R of U2 and Q of U2. This way we can also write. Let the equation of the space curve, this is C or X is equal to X of U. X and X, these are vector. Let the equation of the curve be answer. शुरू करते से हमरा इक्वेशन ऑफ द स्पेस एस पी एस सी स्पेस कार्ब बी एक्स इज इक्वल टू X of U and Q U2 P U one and R U three B3 consecutive point 3 consecutive points on the curve or on the space curve, you can say, because this is the space curve. Let the equation of the plane pass like that way. That is the from the definition. What I told, I am telling the same thing. Let
the equation of the plane of the plane passes through this three point, that is Q of Q2, U2, PU1, and RU3. BY equation of the plane passes through ekta equation the standard equation dhorteche I mean let amader kaj hocche je equation of oscillating plane ber kora amader kaj hocche je equation of oscillating plane ber kora ami ekhane prothome oscillating plane er definition e ja bolechilam shei gula bollam er pore ami ki kortechi let the equation of the plane through the point this that 3 q u2 p e1 and r u3 b y u dot a is equal to p where a is a constant vector. So we have কি আছে আমাদের আমরা এই ইকুয়েশনটা ধরলাম আমাদের এখানে তিনটে পয়েন্ট একটা r of 3 একটা p of 1 এবং q of 2 সো আমরা যদি এই পয়েন্টগুলো দিয়ে যদি আমরা আমরা লিখতে পারি সো উই হ্যাভ y of u1 dot a is equal to p এটা আমাদের y of u is equal dot a dash dot a is equal to p u এর জায়গায় আমরা u1 u2 এবং u3 বসিয়ে দেব is equal to p y of u2 dot a is equal to p and y of u3 a is equal to p implies that eta we can write a dash minus p is equal to 0 u2 minus p is equal to 0 u3 a minus p is equal to just p ta ke ami left side e niye nilam p ta ke ami left side e নিয়ে নিলাম অলসো আমরা যদি ইকুয়েশনটাকে একটু অন্যভাবে ধরি ওখানে আমাদের ছিল আমরা এটাকে আমরা ওয়াই দিয়ে ধরেছি y of u1 y of u2 y of u3 also we have amra x diye likhte pari also we have a minus p is equal to 0 এখানে এখানে ভেরিয়েবল y ছিল
এখানে ভেরিয়েবল ওয়াই ছিল, এখানে ভেরিয়েবল, এখানে আমরা জাস্ট ভেরিয়েবলটা চেঞ্জ করলাম, এক্স এক্স ভেরিয়েবল দিলে এক্স অফ ইউ ওয়ান ডট এ মাইনাস পি ইজ ইকুয়াল টু জিরো, এক্স অফ ইউ টু সরি মাইনাস পি ইজ ইকুয়াল টু জিরো অ্যান্ড এক্স অফ ইউ থ্রি এ মাইনাস পি ইজ ইকুয়াল টু জিরো, এটা আমরা লিখতে পারি। এখন আমরা এটাকে যদি আমরা সাপোজ আমরা বললাম যে এটুকু এটাকে আমরা এই তিনটি ইকুয়েশনকে আমরা একটা ইকুয়েশন দিয়েও প্রকাশ করতে পারি, অতএব আমরা এক্স ইউ ডট এ মাইনাস পি ইজ ইকুয়াল টু জিরো অ্যাট ইউ ওয়ান ইউ টু ইউ থ্রি, দিস ইকুয়েশন আমরা তিন প্রকারের করে লিখেছি, এক্স অফ ইউ ওয়ান ডট এ পি, এক্স অফ ইউ টু ডট এ পি অ্যান্ড এক্স অফ ইউ থ্রি ডট এ পি, এটাকে আমরা একটা দিয়ে প্রকাশ করতে পারি, এক্স অফ ইউ ইট ইস ইউ এর জায়গাতে, ইউ এর পরিবর্তে অ্যাট ইউ ওয়ান ইউ টু ইউ থ্রি, এখানে আমরা এভাবে এভাবে লিখে দিতে পারি। সাপোজ ড্যাট এটাকে আমরা ধরলাম সাপোজ ড্যাট সাপোজ দ্যাট এফ অফ ইউ, আমরা কিন্তু এটাকে এফ অফ ইউ ইজ ইকুয়াল টু, এফ অফ ইউ ইজ ইকুয়াল টু এটা দিয়ে আমরা প্রকাশ করতে পারি, ডট ইউ ডট এ মাইনাস পি ইজ ইকুয়াল টু, আমরা এফ অফ ইউ দিয়ে এটাকে প্রকাশ করতে পারি। হ্যাঁ, দ্যাট ইজ এফ অফ ইউ দিয়ে যদি প্রকাশ করি আমরা বলতে পারি এফ অফ ইউ ওয়ান ইজ ইকুয়াল টু জিরো, এফ অফ ইউ ইজ ইকুয়াল টু জিরো, আমরা এই ইকুয়েশনটাকে এইটাকে আমরা এফ অফ ইউ দিয়ে প্রকাশ করতে পারি, এফ অফ ইউ ইজ ইকুয়াল টু বিকজ এটা ফাংশন অফ ইউ, ইউ এখানে, সো আমরা এক্স এফ অফ এক্স বা এফ অফ যখন ফাংশন এক্স থাকে আমরা এফ অফ এক্স দিয়ে ডিনোট করি, যদি ফাংশন ওয়াই থাকে আমরা এফ অফ ওয়াই দিয়ে ডিনোট করি, তো এখানে আমাদের ইউ দিয়ে তাই আমরা এফ অফ ইউ দিয়ে আমরা ডিনোট করতে পারি, সো এফ অফ ইউ ইজ ইকুয়াল টু এইটা ইজ ইকুয়াল টু জিরো আমরা বললাম, দ্যাট ইজ এফ অফ ইউ ইজ ইকুয়াল টু জিরো এবং এটা ইজ ইকুয়াল টু জিরো, সো আমরা ইউ ওয়ান ইউ টু ইউ থ্রি এটা এফ অফ ইউ ওয়ান ইজ ইকুয়াল টু জিরো, এফ অফ ইউ টু ইজ ইকুয়াল টু জিরো, এফ অফ ইউ থ্রি ইজ ইকুয়াল টু জিরো, তিনটে আমাদের ইকুয়েশন, আমাদের এখানে তো ইউ ওয়ান ইউ টু ইউ থ্রি তিনটে ইকুয়েশন, সো এখন আমরা যদি রোলস থিওরম অ্যাপ্লাই করি, নাও দেখো রোলস থিওরমটা আমাদের কী ছিল, আমাদের আমরা যদি এখন যে রোলস থিওরাম অ্যাপ্লাই করি আমাদের রোলস থিওরামটা কী ছিল, রোলস থিওরাম ছিল যে ক্লোজ ইন্টারভ্যালে একটা দ্যাট ইজ ওয়াই ইজ ইকুয়াল টু এফ অফ এক্স ক্লোজ ইন্টারভ্যাল দ্যাট ইজ এ বি, দিস ইজ ক্লোজ ইন্টারভ্যাল, এটা ক্লোজ ইন্টারভ্যালে ওয়াই ইজ ইকুয়াল টু, রোলস থিওরাম আমাদের কী ছিল, ওয়াই ইজ ইকুয়াল টু এফ অফ এক্স ক্লোজ ইন্টারভ্যালে এটা ডিফারেন্সিয়েবল, এবং ইকুয়েশন ক্লোজ ইন্টারভ্যালে এটা ডিফারেন্সিয়েবল অ্যান্ড ওপেন ইন্টারভ্যালে এটা ওপেন ইন্টার কন্টিনিউয়াস, ক্লোজ ইন্টারভ্যালে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস অ্যান্ড ওপেন ইন্টারভ্যালে সেটা কী ছিল আমাদের ডিফারেন্সিয়েবল, ডিফারেন্সিয়েবল কন্টিনিউয়াস ইউ এন টি আই এন ইউ কন্টিনিউয়াস আর ডিফারেন্সিয়েবল, রোলস থিওরামটা ক্লোজ ইন্টারভ্যালে কন্টিনিউয়াস এবং এবং ওপেন ইন্টারভ্যাল, ক্লোজ ইন্টারভ্যাল দ্যাট ইজ থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা ডিনোট করি, ওপেন ইন্টারভ্যাল হলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ডিনোট করি, এটা তো আমরা জানো, ইফ এ ফাংশন ওয়াই ইজ ইকুয়াল টু এফ অফ এক্স কন্টিনিউয়াস ক্লোজ ইন্টারভ্যাল এট ইজ এ বি বাউন্ডেড বাই এ বি বাউন্ডেড
বা বাউন্ডেড ইন্টারভ্যাল বা ক্লোজ ইন্টারভ্যাল এবং ডিফারেন্সিয়েবল ওপেন ইন্টারভ্যাল দেন এফ অফ এ ইজ ইকুয়াল টু এফ অফ বি তখন আমরা বলি এফ অফ এ ইজ ইকুয়াল টু এফ অফ বি বলি এবং তখন তখন আমাদের কী থাকে এফ ড্যাশ অফ সি ইজ ইকুয়াল টু জিরো সাস ড্যাট এফ ড্যাশ অফ সি ইজ ইকুয়াল টু জিরো আমরা যদি এখানে রোলস থিওরাম অ্যাপ্লাই করি তখন আমাদের কী আসে দেখো সি ড্যাশটা সিটাকে এখানে মাঝখানেরটা এ এবং বি এর মাঝখানে সি আসে রোলস থিওরামে সেটাই আমরা যদি রোজ যদি এখানে অ্যাপ্লাই করি তখন আমাদের আমরা পাই সিন্স অল দ্য ভেক্টরস ওয়াই হেন্স অ্যাকর্ডিং টু দ্য রোলস থিওরম এফ অফ ভি ওয়ান হেন্স অ্যাকর্ডিং টু দ্য রোলস থিওরম এখানে আমি আরেকটা চিত্র দিচ্ছি তোমাদের দেখো যেটা ছিল সেটাই দিচ্ছি এখানে কিউ ইউ টু আর ইউ থ্রি পি ইউ ওয়ান ভি ওয়ান ভি থ্রি এখানে ভি ওয়ান এখানে ভি থ্রি এখানে ভি টু ভি ওয়ান ভি থ্রি ভি টু আমরা এই চিত্রটাকে একটু এর মধ্যে রোলস থিওরম অ্যাপ্লাই করার পরে চিত্রটাকে একটু এরকমভাবে নিলাম নেওয়ার পরে আমরা লিখতে পারি দেখো এফ অফ ভি ওয়ান ইজ ইকুয়াল টু হেন্স অ্যাকর্ডিং টু দ্য অ্যাকর্ডিং টু দ্য রোলস থিওরম রোলস থিওরম অ্যাকর্ডিং টু দ্য রোলস থিওরম উই হ্যাভ কি আছে আমাদের এফ অফ ভি ওয়ান ইজ ইকুয়াল টু জিরো এফ অফ ভি ওয়ান ভি ওয়ান ইজ ইকুয়াল টু জিরো তখন আমরা বলতে পারবো যে ইউ টু লেস দ্যান ভি ওয়ান লেস দ্যান ভি থ্রি ভি ইউ টু ইউ ওয়ান ই ওয়ান লেস দ্যান জিরো লেস দ্যান এটা ইউ থ্রি ইউ ওয়ান ভি ওয়ান ভি ওয়ান দিস ইজ ভি ওয়ান ইউ টু ভি ওয়ানকে যদি আমরা এটার মধ্যে ধরি ইউ ওয়ান ইউ ওয়ান এইটুকের মধ্যে আমরা কনসিডার করব এটুকু মধ্যে আমরা যদি কনসিডার করে ইউ ওয়ান লেস দ্যান জিরো ইউ ওয়ান লেস দ্যান ভি ওয়ান লেস দ্যান ইউ টু লেস দ্যান ইউ টু এফ অফ ভি ওয়ান ইজ ইকুয়াল টু জিরো এটা এইটা এবং এটার মাঝখানে এটা এটা হচ্ছে ইউ ওয়ান লেস দ্যান এটা লেস দ্যান ভি ওয়ান লেস দ্যান ইউ টু এবং এফ অফ ভি টু ইজ ইকুয়াল টু জিরো ভি টু ইজ ইকুয়াল টু জিরো ভি টু আমাদের কোথায় এখানে ভি টুটাকে যদি আমরা ইয়ে করি তখন ইউ থ্রি এবং ইউ ওয়ানের মধ্যে আমাদের আসবে তখন ইউ ওয়ান লেস দ্যান ভি টু লেস দ্যান ইউ থ্রি কারণ ভি টুটা ইউ থ্রি এবং ইউ ওয়ানের মাঝখানে ওকে এখন আসো আরেকটা আমাদের আছে পয়েন্ট সেটা নাও ইফ এফ অফ ভি ইজ কন্টিনিউয়াস ইফ এফ অফ ভি ইজ দ্যাট ইজ আমাদের ইয়ে ছিল রোলস থিওরাম ছিল কন্টিনিউয়াস হতে হবে এবং ডিফারেন্সিয়াল ক্লোজ ইন্টারভালে ইফ এফ অফ ভি ইজ কন্টিনিউয়াস কন্টিনিউয়াস ইন ভি ওয়ান ভি টু ক্লোজ ইন্টারভাল ইফ এফ অফ ভি ইজ কন্টিনিউয়াস ইন অ্যান্ড হেন্স এগেন অ্যাপ্লাইং
Hence, again applying Rolle's theorem, আমরা কি লিখতে পারি, এফ অফ ভি থ্রি ইজ ইকুয়াল টু জিরো। এগেন অ্যাপ্লাইং রোল থ্রি উই গেট এফ অফ ভি থ্রি ইজ ইকুয়াল টু জিরো, এবং ভি থ্রিটা ভি থ্রি দেখেন ভি ওয়ান, ভি ওয়ান লেস দেন ভি থ্রি লেস দেন ভি টু, ভি ওয়ান ভি টু এবং ভি থ্রি দেন মাঝখানে দিস। হোয়েন দ্য পয়েন্টস when the points q2 u r3 and p1 r u3 that is u2 and u3 approach to u1 U3, U2 এবং U3 দিকে অ্যাপ্রোচ করতেছে, যদি আমরা এখানে অ্যারো দিয়ে বুঝিয়েছি অ্যাপ্রোচ টু ইউ ওয়ান, দেন অল পয়েন্টস ইন ফ্রম দিস ফিগার, দেন অল পয়েন্টস all points u2 u3 u2 u3 v1 v2 v1 v2 v3 approach to u1 এর দিকে অ্যাপ্রোচ করতেছে। First to u1. Now the equation of the plane is, now the equation of the plane is y of u dot a minus p is equal to 0. This is equation number 1. Also, let me put it like y of u dot a minus p is equal to 0. This is equation number 1. F of u1 now. F of u1 is equal to x of u1 dot a minus p is equal to 0. This is equation 2. এখন এটাকে আমরা যদি একবার ডিফারেন্সিয়েট করি, এফ ড্যাশ অফ ইউ ওয়ান, এফ ড্যাশ অফ ইউ ওয়ান ইজ ইকুয়াল টু, তো ডট এ ইজ ইকুয়াল টু জিরো, দিস ইজ ইকুয়েশন থ্রি, অ্যান্ড
दुई बार डिफारेंशिएट कर ले पारे आरेक बार जदि डिफारेंशिएट करी इज इक्वल टू एक्स डॉट दुईटा फोटा यू वन डॉट ए इज इक्वल टू जीरो दिस इज इक्वेशन फोर टू एवं थ्री जदि सबट्रैक्ट करी टू ये दुटा इक्वेशन जो सबट्रैक्ट करी इफ वी सबट्रैक्ट टू एंड वन वी हैव हमें कि आसे देखो सबट्रैक्ट कर ले पारे पीपी केटे जाए पीपी केटे जाए सो वाई আমরা লিখতে পারি y of u minus x of u তার সাথে dot a is equal to zero এখানে আমরা তোমরা একবারে যদি না বুঝো আমি একটু ভেঙে ভেঙে লেখাই দেখাই আমরা যদি এইটার সাথে এটা বিয়োগ করে দিই এখান থেকে দুটো যদি বিয়োগ করে দিই এখান থেকে দুটো বিয়োগ করে দিই তাহলে এখানে সাইন চেঞ্জ হবে এখানে প্লাস হয়ে যাবে পিপি কেটে যাবে পিপি কেটে গেলে পরে আমাদের কি থাকবে আমাদের থাকবে ওয়াই অফ ইউ ডট এ মাইনাস মাইনাস এক্স অফ ইউ এক্স অফ ইউ ওয়ান ডট এ ইজ ইকুয়াল টু জিরো এখন আমরা যদি এটাকে যদি কমনে রাখি এটা ভেক্টর মাইনাস এক্স অফ ইউ ওয়ান ভেক্টর এ ইজ ইকুয়াল টু জিরো আমরা এটা লিখতে পারি রিপ্লেসিং ইউ ওয়ান বাই ইউ আমরা ফাইভ এবং দিস ইজ ইকুয়েশন ফাইভ দিস ইজ ইকুয়েশন ফাইভ সাবট্রাক্ট করার পরে পেলাম এখন আমরা যে ইউওয়ান ইউওয়ানকে যদি আমরা রিপ্লেস করি বা ইউ দিয়ে তখন আমরা ফাইভ থ্রি এবং ফোরে এই ইকুয়েশন এবং এই ইকুয়েশনে যদি আমরা ইউ ওয়ানের পরিবর্তে যদি ইউ বসাই তখন আমরা কী পাই তখন আমরা কী পাই এই তিনটে ইকুয়েশনে আমরা পাই y of u minus x of u কি হলো এখানে আমাদের u1 ছিল আমরা u করে দিলাম ডট এটা ইজ ইকুয়াল টু জিরো এটা ইজ ইকুয়াল টু জিরো আরেকটা পাই এটার জন্য এটা এখান থেকে কি পাই এটার থেকে x u ডট এ ইজ ইকুয়াল টু জিরো পাই আর ডাবল ডট আসছে ইজ ইকুয়াল টু জিরো পাই এই তিনটে ইকুয়েশন পাই এখন আমরা এখান থেকে কী লিখতে পারি দেখো এখন আমরা এখান থেকে লিখতে পারি ইমপ্লাইজ ডেট আমরা যদি এই ইউকে যদি আউট করে দিই এখানে ইউকে যদি আউট করে দিই এখানে ইউ এখানে ইউ এখানে ইউ এখানে ইউ আমাদের আউট করে দিই তাহলে ওয়াই মাইনাস এক্স ডট এ ইজ ইকুয়াল টু জিরো আর এখান থেকে পাবো এক্স ডট এ ইজ ইকুয়াল টু জিরো এখানে একটা ডিফারেন্সিয়েশন এবং দুইবার ডিফারেন্সিয়েশন ডট এ ইজ ইকুয়াল টু জিরো এই তিনটে ইকুয়েশন আমরা পাই সিন্স অল দ্য ইকুয়েশন এখন আমাদের কী আসে দেখো সিন্স অল দ্য ইকুয়েশন অল দ্য ভেক্টরস হ্যাঁ ঠিক আছে একটা মুসলে সমস্যা নাই সিন্স অল দ্য ভেক্টরস ভেক্টরস
y minus x all the vectors y minus x are perpendicular, all the vectors are perpendicular, all the vectors of eto are eto all the vectors y minus x x double x ekbar differentiated x dui bar differentiated are perpendicular are perpendicular to constant vector a constant vector a so So lies on the same plane. On the same plane, hence so is equal to 0, this is equation 6, which is the equation of the osculating plane. Is the equation of the osculating plane. Osculating plane. Thank you, Satora. Tumra bhalo kore dekho. Ebong ei chapter e ami aajke 5ti lecture dilam. Er pore arekti lecture debo. Lecture dewar porei ei chapter ti shesh hoye jabe ba tar pore amra problem solution e chole jabo. Thank you, everybody.